হ্যালো এভরিওয়ান। কালকে একটু পুকুর পাড়ে বসেছিলাম, প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে হঠাৎ এটা দেখে নজর পড়লো। এটা একটা আনারস গাছ, যেখানে আনারস ধরেছে। আমি এর আগে কখনো এমনভাবে এই জিনিসটাকে লক্ষ্য করিনি। দেখো, আনারস গাছে কি সুন্দর সুন্দর বেগুনি রঙের ফুল ফুটেছে। সত্যি অসাধারণ সুন্দর লাগছিল। আমি এর আগে কোনো দিনও এই জিনিসটাকে এভাবে লক্ষ্য করিনি। এত সুন্দর লাগছিল, তাই ভাবলাম একটা ভিডিও করা যাক। তোমরা কি কখনো কোনো দিনও এইভাবে জিনিসটাকে লক্ষ্য করেছিলে? এটা সত্যিই খুব সুন্দর না?